তো বাজান কি হতে আছো তুমি? আব্বা ওই 3-4 দিনের পুরান পান্তা এই গরুরে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু গরুতে খাইবে না। আরে চিন্তা করলাম হালাই দিব, দানা হালান তো উচিত না। আহা, কি জিনিস পয়দা করছি, আমি খুব খুশি। বলো বলো। একটু গন্ধ হয়ে গেছে, কিন্তু টেস্ট আছে আব্বা। এ বাজান, এই জল্লাবর্জি আপনি কোথায় যাবেন? না আব্বা, ওই